তো হ্যালো বন্ধুরা, আজকে কটা ডিম পেলাম চলো দেখে আসি। তো প্রথমে সকালবেলায় আমি উঠে দরজা খুলে দিলাম ফার্মের, আর মুরগিগুলো দেখছো একে একে বেরিয়ে আসতে শুরু করেছে। আর এবারে বাচ্চাগুলোর পালা। বাচ্চাগুলোকে ছাড়তেই পিঙ্কু আমার হাতে উঠে পড়লো, আর ওকে বাড়িয়ে নিয়ে গিয়ে ছেড়ে দিলাম, উড়ে উড়ে চলে গেল। এবারে খাবারগুলো আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিই, যেরকম তোমরা জানো। একে একে আমি 500 গ্রাম মতো খাবার নিয়ে নিলাম এবং গুঁড়ো করে একটু পেস্ট মতো করে নিলাম আজকে। আর এদের ভালো করে দিয়ে দিলাম। পিঙ্কুই প্রথমে খাবারটা উদ্বোধন করলো, যেরামটা তোমরা দেখলে, আর তারপরে বাকিরা সবাই চলে এলো খাওয়া দাওয়া সারতে। এবার ডিম কালেকশানের পালা। প্রথমে বেরিয়েই 2টো ডিম পেয়ে গেলাম, আর ভিতর থেকে আর একটা ডিম পেলাম, মোট আজকে 4টে ডিম পেলাম।